আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রহমান ফুডে। আজকে আপনাদের জন্য দারুণ মজাদার সমোসা তৈরি করে দেখাবো। আর এই সমোসা শীটটা আমার ঘরে তৈরি করে রাখা। আর এই ঘরে তৈরি করা সমোসা শীট দিয়ে আপনাদেরকে আজকে আমি সমোসা তৈরি করে দেখাবো। আর এই সমোসাটা দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে আমি কোনো নতুন রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর এই সমোসা শীটের রেসিপিটা আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন চলুন চলে যাই সমোসাটা তৈরি করার মূল প্রসেসে। সমোসাটা তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে রান্না করে রাখা কিছুটা মাংস আমার খেয়ে বেঁচেছিল, সেগুলো দিয়ে আমি সমোসা তৈরি করে নেব। তার জন্য মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি সেই মাংসগুলোর সঙ্গে মাংসের যে গ্রেভিটা ছিল সেখান থেকে আমি অল্প পরিমাণে মাংসের সঙ্গে দিয়ে ভালোভাবে মাংস আর গ্রেভিটাকে দিয়ে শুকনো করে ভেজে নেব। একদম এটাকে শুকিয়ে নেব। এখন আমি প্রায় 10 মিনিট পর এটাকে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। আর এরই মাঝে আমার গ্রেভিটা শুকিয়ে একদম মাংসটা শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর সেই সমোসা শীটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার ঘরে তৈরি করা। আর এখন আমি সেই সমোসা শীটের ভিতরে আমি সেই মাংসের পুরটা দিয়ে সমোসা তৈরি করে নেব। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি শীটটাকে কিভাবে মুড়িয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে একটু ময়দা ও পানি দিয়ে একটা গ্লু তৈরি করে নিয়েছি। এটা আমরা সমোসার শীটটা জয়েন্ট করার জন্য ব্যবহার করব। এখন আমি সেই মাংস থেকে কিছুটা পরিমাণে মাংস সমোসার শীটের ভিতরে দিয়ে দেব। মাংসটা দেওয়া হয়ে গেলে এখন আমি সেই ময়দা দিয়ে যে গ্লুটা তৈরি করেছিলাম, এখন আমি শীটের চারিদিকে গ্লুটা লাগিয়ে ভালোভাবে আটকে নেব। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এটাকে আটকে নিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছু নেই, আপনারা স্ক্রিনে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার একটা সমোসা। এভাবে করে আমি প্রত্যেকটা সমোসা তৈরি করে নেব। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা সমোসা তৈরি করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি শীটটাকে কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পর এখন আমি একটু গ্লু দিয়ে শীটটা আটকে নেব। আটকে নেওয়ার পর সেম আগের প্রসেসে মাংসের পুরটা ভিতরে দিয়ে আবারও ময়দার গ্লু দিয়ে আবারও শীটটাকে আটকে নেব। এভাবে করে আমি সবগুলো সমোসা তৈরি করে নেব। আমি কয়েকটা ছোটো সাইজের সমোসাও তৈরি করে নেব। দেখুন ভিউয়ার্স, আমি মিনি সাইজের সমোসাও তৈরি করে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। আমার সবগুলো সমোসা তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি কিছুটা সমোসা ফ্রিজে রেখে দেব আর কয়েকটা ভেজে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে এয়ারটাইট বক্সে ভরে 1 মাসের মতো ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। চাইলে যে কোনো সময় আপনারা এটা ফ্রাই করে খেতে পারেন। আর আমি এখন ফ্রাই করে নেব। আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন আমার সমোসাগুলো দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আমি এখন আপনাদেরকে একটা সমোসা ভেঙে এর ভিতরটা দেখিয়ে দেব। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এখন আপনাদেরকে আমি সমোসার ভিতরটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, এটা কতটা ইয়াম্মি এবং কতটা
দেখতে কত সুন্দর হয়েছে। আর আমার রেসিপিটা যদি আপনারা ঘরে ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।